তো এটা আমি একটা হোমমেড চ্যবনপ্রাশ বানাচ্ছি। তুলসী পাতার মঞ্জুরি, একটু কি বলে তোমার সব কিছু দিয়েছি এখানে। তোমার গোটা লং, গোটা এলাচ, তোমার একটু আদার রস, তুলসী পাতার মঞ্জুরি, এগুলোকে গুঁড়ো করে আদার রসটাকে দিয়ে দিয়েছি। তারপরে গুড় দিয়ে আমি বানিয়েছি, গুড়টাকে ওটার মধ্যে ঢেলে দিয়েছি। আর তারপরে যে পাউডারটা বানিয়ে নিয়েছিলাম লং, এলাচ, গোলমরিচ, দারচিনি সব দিয়ে তুলসী পাতার মঞ্জুরি দিয়ে সেটাকে এখানে মিলিয়ে দিয়েছি। বেশ খানিকটা গুড় দিয়েছি যাতে মিষ্টি মিষ্টি হয়, চিনিটা দেওয়া ভালো নয়। তো আর একটু মধু দিয়েছিলাম। তো একবার বানিয়ে তোমরা দেখতে পারো, ঋদ্ধির বেশ উপকার হয়েছে। ওর যে একটা ঘ ঘ ভাব ছিল, কাশ ছিল, কাপ সিরাপের থেকে ইট ইজ মাচ বেটার। এখন আমি প্রত্যেকদিন সকালে ঋদ্ধিকে দিচ্ছি, তোমরা চাইলেও দিতে পারো। শশাঙ্কও খাচ্ছে, আমিও মাঝে মাঝে খাচ্ছি। তো একবার বানিয়ে দেখতে পারো, আর তারপরে আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের উপকার হয়েছে কিনা। একটা দিন শুধু করে দেখতে পারো। আর এটাকে দেখো মিলিয়ে দিচ্ছি, আর আমি এই বক্সে স্টোর করে রাখছি। এটা বানিয়ে আমি এইভাবে স্টোর করে রেখেছি, ওকে দিতে পারবো। আর এটা কাজ দিচ্ছে, আগেরটা একটু কম বানিয়েছিলাম তো এমনি এমনি দিচ্ছিলাম, এখন বোতলে রেখে দিয়েছি। একটু বেগুন আলু তরকারি করছি ডিনারের জন্য, রুটি হয়ে গেছে। আর ইনস্টামার্ট থেকে তোমার সব গ্রসারিগুলো অর্ডার করেছি, কিছু কিছু শেষ হয়ে গেছিলো, যেমন অলিভ অয়েলটা শেষ হয়ে গেছিলো, এইগুলো। তো একটা ইডলির ব্যাটারও এনেছি, তো এগুলো সব খুলে খুলে রাখি এখন। চলো, কাজের শেষ নেই। আর এখন কাজও হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা আমাদের সেট হয়ে গেছে, এটা দেওয়ালে পুরো সেট হয়ে গেছে। আগে এটা উঠে থাকছিল, এই জায়গাটা অনেকটা ইয়ে লাগছিল, এখন দেখো চারিদিকে সুন্দর লাইট হয়ে গেছে। এইগুলো সব অর্ডার করেছিলাম, এখন অনেকটাই রাত হয়ে গেছে, তাও গুছিয়ে রাখছি, গুছিয়ে রেখে দিতে হবে। জিরাটা শেষ হয়ে গেছিলো, জিরা পাউডার এইগুলো তো বানালাম না, তো তাই অনেকটা শেষ হলো, নাহলে এতটা লাগে না আমার গরম মশলা। আর তোমার আইডির এই ব্যাটারটা আমি আগে ইউজ করতাম, তো অনেকদিন ইডলি ধোসা খাওয়া হয়নি, তাই ভাবলাম এটা একটু নিয়ে আসি। ওই জন্য একটু বাড়িয়া পাতাও আনিয়েছি, কালকে কিছু একটা রেসিপি হবে সাউথ ইন্ডিয়ান। দেখো এই লাইটটা ছিল না, কালকে হয়তো গ্লাসটা বসে যাবে, তো এই লাইটগুলো সব বসলো। এবার ঘরের অবস্থা, বেডের অবস্থা দেখো এখন। এই দেখো চারিদিকে এইসব, তো এখন এগুলোকে ক্লিন করতে হবে। ক্লিন করে করে জীবন একদম মানে নাজেহাল, উপায়ও নেই কিছু। চলো ক্লিন করি, তারপরে দেখাই। তো দেখো ব্রেডটা পুরো ক্লিন হলো, এবারে এই সবগুলো করলাম, করে এগুলো সব গুছিয়ে এবারে ঝাঁটের পালা। অ্যাকচুয়ালি আমাকে সবাই বলে যে রাত্রেবেলায় আর কি হবে, কিন্তু আমার এই রুম যদি ক্লিন না থাকে তাহলে আমার ঘুমই আসবে না। বলতে পারো এটা একটা কি বলবো, মেনিয়া টাইপের বলতে পারো আমাকে, কিছু করার নেই। বুঝতেই পারছো, ওইদিকে ক্লিনিং করে জাস্ট এখন চুলটাও অয়েলিং করেছি। এবার অয়েলিং করে এবার সব ডিনারের করব। দিদির জন্য একটু ডাল বয়েল করেছি, ডাল বয়েল করার পরে যখন হাতে ঝাঁটা সবসময়ই দেখতে পাবে। আর তারপরে তোমার একটু ডাল বয়েল করেছি, একটু দেখি যদি অমলেট করে রুটি একটা খেতে পারে। হেঁচকি উঠছে কেন জানি না। তো এই হলো ব্যাপার, চলো ঝটফট কাজ সারি, গল্প করার এখন একদমই টাইম নেই। বুঝতেই পারছো বেশ খানিকটা চাপ আছে, উঠেওছি একটু দেরিতে। এখন দেখো ব্রেকফাস্ট বানাচ্ছি, তো শশাঙ্ক বললো হঠাৎ করে যে আজকে ওর ব্রেকফাস্টে একটু সুজি উপমা খেতে ইচ্ছে হচ্ছে। তো এমনিতে তো দেখো ভেজিটেবল সব কাট করে রেখেছিলাম, আলু ফুলকপি এসব, কিন্তু ওটা বয়েলড হবে না তো জলদি আলুটা, তো তাই জন্যে নর্মাল কারিয়া পাতা, অনিয়ন, এই পিনাট দিয়ে এইসব দিয়ে একটু করে দেবো। আর রান্নাতে অ্যাকচুয়ালি ইলেকট্রিক পয়েন্টগুলোর একটু প্রবলেম হচ্ছিলো, তো তাই আর কি সেরকম হয়নি। আজকে স্যাটারডে লাঞ্চ হচ্ছে ডাল, একটা জিরা আলু দিয়ে একটা মশলা দেখতেই পাচ্ছ, রাইস, আর একটু পকোড়া করে দিয়েছি। তো এই হলো ব্যাপার। এখন বেশ খানিকটা কাজ আছে আজকে, এইটা সেট হয়ে গেছে, তো এই হলো ব্যাপার। তো তাড়াতাড়ি ঝটপট এটা করে নিই আগে। তো দেখো কত ঝরঝরে সুজি হয়েছে। তো ওই জন্যই সুজির একটাই ট্রিক্স হচ্ছে, যাই তুমি দাও একবারে জল যদি তুমি ঢেলে দাও তাহলে এটা এমনি ঝরঝরে হবে না। তো দেখতে পাচ্ছ তোমরা কতটাই ঝরঝরে হয়েছে। চলো এখন চা হয়ে গেছে, চাটা দিয়ে দিই। শুয়ে শুয়ে হয় না পড়া, ভালো করে বস। এক যুগ পরে পড়তে বসলে এরকম হবে, সোজা হয়ে বস। কই রে, ও উঠে বস করে যা।
পেন দিয়ে কিন্তু এবিসিডি লেখার কথা ছিল না, কিন্তু পেন্সিল দিয়ে এবিসিডিটা লেখ। পরে একটা পেন দিয়ে কিছু লিখবি না। পেন্সিলটা ধর, পেন্সিলটা ধর, ধর ধর ধর। এদিকে পড়ছে, আর আমি দেখতে পাচ্ছ এই জায়গাগুলো, এগুলোকে দাগ করে। সেই আজকে স্যাটারডে, দেখতে পাচ্ছ এই যে স্পটগুলো, হয়তো ক্যামেরাতে দেখতে পাচ্ছ না, এইগুলো এই কালার এইসব করে। তো একদিন উইকলি এগুলোকে ঘষে দিই, তাহলে টাইলসটাও ভালো পরিষ্কার থাকে। তো এখন এই ক্লিনিংটাও চলবে সাথে। MNO কর, তাড়াতাড়ি কর কর কর, একটা পুরো স্পিডে স্পিডে কর। কি করব? ও এর পরে কি? MNO কর। OP কর। Q for কি? Q হোয়াট? Q ফর? হ্যাঁ, Queen কুইন। আর Q ফর? কি? কুইল্ট। একটা কুইন, একটা কুইল্ট। Queen আছে না? হ্যাঁ, দিস ইজ কুইল্ট। নে কর। Queen বলে তোর পদে চাটবো। জাস্ট চান করে এলাম, নিচে নিয়ে এবারে একটু ব্রেকফাস্ট করবো। পুজো হয়ে গেছে, আর তোমার কাজও চলছে। তো মোটামুটি কাজ সকাল থেকে শুরু হয়েছিল বলে একটু ডিলে হলো। আর আজকে দিদি ড্রয়িং স্যার আসেনি, জানি না কেন, ফোনটাও লাগছে না স্যারের, মেবি কোনো প্রবলেম হবে হয়তো। তো দেখা যাক, ব্রেকফাস্টটা করি আগে, ততক্ষণ যদি আসে তো ভালো, নাহলে যাবে একটু মাথা খাবে আবার। তো সত্যি খুব ইয়ামি হয়েছে। উইকেন্ডে তোমরা এমনি একবার ট্রাই করতে পারো। উইকেন্ডে সব ভেজিটেবলস থাকে, তো আমার যদিও ভেজিটেবলসটা দেওয়া হয়নি, খেয়ে দেখতে পারো। ছাদে জামা মিলতে দেখো আমরা কতজন এসেছি, এক বালতি জামা মিলতে খোল খোল খোল, চার চালা। তো লাঞ্চের মেনু দেখো, সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি হয়েছে, আর ফুলকপি দিয়ে একটা ভাজা হয়েছে, আর মুসুর ডালটা তখন অল্পই হয়েছিল, এখন মুসুর ডালটা বাটা আছে, তো গরম গরম এটা পকোড়া বা কিছু হবে। আর রাইস তো আছে, এটা সকালবেলা যেটা অনিয়ন দিয়ে করেছিলাম ডাল। তো এইসব হলো মেনু আজকের। তো চলো ব্লগটা এন্ড করি আজকে। আর এটা অনেকদিন ধরেই চলছে, অল্প স্বল্পই শ্যুট করেছি। রিদ্ধির শরীরটা আজকে, কাশিটা এখনো আছে, বাট কাল রাতে ফার্স্ট টাইম একটু ঘুমিয়েছে। এখনো কাশতে কাশতে মাঝে মাঝে বমি হয়ে যাচ্ছে, গলাটা শুকিয়ে গেলে। তো ব্যাস এই হলো ব্যাপার, আর লেন্থ দিয়ে করছি না। তো আজকে স্যাটারডে, হাফ ডে পর্যন্ত শ্যুট করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা নিজের যত্ন নাও। আর হোমমেড যেটা চ্যবনপ্রাশ, যেটা ওটা একবার করে দেখো, ওটাতে রিদ্ধির অনেকটা কাজ দিয়েছে। ইভেন ওটা শশাঙ্কও খাচ্ছে, আমার বাবাও খাচ্ছে, সবাই আমরা। বাই বাই ফ্রেন্ডস, এখন হচ্ছে ইভিনিং, স্যাটারডে ইভিনিং, একটু চা নিয়ে বসেছি। একটু বাইরে বেরিয়েছিলাম, তো আমার এক আঙ্কেল এসিডি ক্যান্সার হসপিটালে অ্যাডমিট আছে। তো আঙ্কেলের সাথে দেখা করতে গেছি। আঙ্কেল একটু সিরিয়াস হয়ে গেছিলো, এখন একটু বেটার আছে, তো ওটার জন্য গেছিলাম। তো ফিরে চলে এসেছি এই কিছুক্ষণ হলো। তো এখন একটু বেটার আছে বলে ঠিক আছে, একটু নিশ্চিন্ত আছি। আর শশাঙ্ক এই হসপিটালে জয়েন করেছে, তো ওই জন্য ঠিক আছে। তো মানে খবর পেয়েই যাবো শশাঙ্কর কাছ থেকে, এখনও ফেরেনি শশাঙ্ক, যে লেটেস্ট কি নিউজ। এই হলো ব্যাপার। রিদ্ধি একটু শুয়েছে, একটু কার্টুন দেখছে, আর আমি আমার গ্রিন টি নিয়ে বসেছি। আর আজকে রাত্রেবেলায় ধোসা করবো করি, ঠিক আছে। তো দেখা যাক ধোসার সব সরঞ্জাম আছে কিনা, যদি কিছু আনাতে হয় আনাবো। তো এই হলো আপডেট। চলো, যদি ধোসা বানাই তাহলে তোমার সাথে রেসিপিটাও শেয়ার করবো তোমাদের সাথে। তো মনু তো পড়ার সময় একটু বেশি আদর পাচ্ছে, পড়ার সময় একটু বেশি আদর পাচ্ছে। হাই টু আই ভিডিও। আমি চাটনিটা বানিয়ে নেব। চাটনিটা বানাবার জন্য আমি এখানে বেশ খানিকটা ছোলার ডাল ইউজ করছি, আর তোমরা চাইলে বাদাম দিয়েও করতে পারো। আমি ছোলার ডাল আর বিউলির ডাল দিয়ে করব। তো খানিকটা বিউলির ডাল ছিল আমার কাছে, এই ডালগুলো ইউজই হয় না। হ্যালো, তারপর আমি এখানে তোমরা রেড চিলি ইউজ করতে পারো, আমি গ্রিন চিলি ইউজ করছি। ফ্লেমটা একদম লো। তো এরপরে দেখো খানিকটা পেঁয়াজ দিচ্ছি,
অনিয়নগুলোকে বেশি ইয়ে করার দরকার নেই, চপ করার দরকার নেই। তো ব্যাস এরপরে এটাকে একটু খানিকক্ষণ একটু ভাজা ভাজা করব, আর তারপরে এটা ঠান্ডা করব। এর সাথে আমি একটু টমেটো ইউজ করব। তো এটা একটু বেশ খানিকক্ষণ ভাজা হবে। তো এরপর আমি বেশ খানিকটা চপ টমেটো ইউজ করছি, ওটাতেই দিয়ে দেবো। আর বাস, আর কিছু লাগবে না। একটু সল্ট দিয়ে দেবো, তাহলে কি বলতো একটু মানে জলদি তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো এটাকে আমি প্যান থেকে নামিয়ে এটাকে এখন ঠান্ডা হতে দিয়েছি। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো চাটনি এটাই হয়ে যাবে, লাস্টে আমি ছোক লাগাবো। তো এখন আমি কি করব, বেশ খানিকটা অনিয়ন চপ করে নিচ্ছি আলুর মশলাটা বানাবার জন্য। তো এটাতে চপড অনিয়ন আর একটু চিলি লাগবে, আর বেশি কিছু লাগবে না, একটু আদা ক্রাশ করে দেবো। তো দেখো প্যানে তেলটা গরম হয়েছে, আমি চিমনিটা চালিয়ে দিই নাহলে খুব ঝাঁঝ হবে। তো প্যানে তেল গরম হয়ে গেছে, এখন আমি দেব একটু সর্ষে ফোড়ন। সাউথ ইন্ডিয়ান ডিশে সর্ষেটা মাস্ট, তো অল্পই সর্ষে ফোড়ন দিয়েছি। আর দিয়ে দেবো দুটো লঙ্কা, শুকনো লঙ্কা, জাস্ট ফোড়নের জন্যে। টেস্টের জন্য তো আমি গ্রিন চিলি ইউজ করব, আর এটার জন্য এটাই ইউজ করব। জাস্ট ফোড়নের জন্য সর্ষেটা দরকার, এটাতে সর্ষে আর এই শুকনো লঙ্কার এই ফোড়নটা একদমই দরকার, না হলে তোমার সাউথ ইন্ডিয়ান ডিশ ভালো লাগে না। তো জাস্ট ফ্লেভারের জন্যে তোমরা চাইলে পুরোটাই শুকনো লঙ্কা দিয়ে করতে পারো, টেস্ট ভালো হবে, কিন্তু আমি গ্রিন চিলি দিয়েই করছি। তো এটা যেই হয়ে যাবে সেই আমি কি করব, গ্রিন চিলি দিয়ে দেবো। যেরকম স্পাইসি তোমরা খেতে চাইবে সেই হিসাবে গ্রিন চিলি দেবে, সাথে আমি চপ অনিয়নটা দিয়ে দেবো। ফ্লেমটা এখন একদম কম করে দেবো। এবারে যতক্ষণ মানে পর্যন্ত অনিয়নটা সফট না হচ্ছে, এটাকে আমি এখন হালকা ফ্লেম করে এটাকে আমি এখন নাড়তে থাকবো। কি করি, রান্না করতে করতে সাইড বাই সাইড একসাথে অনেক কিছুই মানে করতে থাকি। দেখো এখন চাটনিটা বানিয়ে নেবো, যতক্ষণে আমার অনিয়নটা সফট হবে। আমার চাটনিটা আমি মানে গ্রাইন্ডারে পেস্টটা বানিয়ে পুরো ক্লিন হয়ে গেছে, বাকি যেইটুকু আমার দরকার স্পুন এগুলো সব হয়ে গেছে ক্লিন। তো সাইড বাই সাইড সবই হবে। তো এটা একটু সফট হতে টাইম লাগবে। একটু টমেটোটা যেটা লাস্টে বেঁচেছিল ওটাও দিয়ে দিয়েছি, একটু সল্ট দিয়ে দিয়েছি, এরপরে বাকি মশলাগুলো দেবো। আর এটা একদম ঠান্ডা হয়ে গেছে, তো চলো পেস্টটা বানিয়ে। আমি জল নিয়েছি, নাহলে ডালটাতে একটু ইয়ে হয়ে যাবে, তো মানে শুকনো হয়ে যাবে, তাই জন্য একটু জল দিয়েছি। এবার চলো পেস্টটা বানিয়ে নিই। জলটা আমি অ্যাকোয়াগার্ডেরই দিয়েছি, তোমরা ট্রাই করবে এইসব কলের জলটা অ্যাভয়েড করতে, কারণ এটা তো আর কুক হবে না। তো তাই চাইলে তোমরা যে জলটা খাও সেই জলটাই দেবে। দেখো পেঁয়াজটা আমার সফট হয়েই গেছে। এই টাইমে আমি কি করব, একটু হলুদ দেব আর একটু জিরে গুঁড়ো দেব, সামান্য একটু জল দেব, নাহলে মশলাটা হয়তো লেগে যাবে। একটু সামান্য, হ্যাঁ একটু সামান্য জল দিতে হবে, একটু সামান্য দেব। আর তোমার একটু আদা ক্রাশ করে দেবো, বাস। আর আমি এটাতে কিছু ইউজ করব না। তো বাস হলো, এটাই ব্যাপার। এটা একটু জলটা দিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার কতটা জল লাগবে। দেখো দেখতেই পেলে 2-4 ড্রপ জাস্ট, যাতে মশলাটা লেগে না যায় আর ভালো করে মিশে যায় আলুটার সাথে। তো সেই জন্যে একটু জল দিলাম, আর একটু আমি আদাটা ক্রাশ করে নিই। দেখো আমার মশলাটাও, এই যে পেস্টটা বানিয়েছিলাম চাটনির জন্যে, সেটাও রেডি হয়ে গেছে। বাট এটাকে এখন আমি ঠিকঠাক করব। এই কালারের হয়েছে। গ্রাইন্ডারটাও আমি দেখো ধুয়ে রেখে দিয়েছি, একসাথে সবকিছু করতে হয়, নাহলে আমার ভালো লাগে না। তো দেখো আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। যেই আলুগুলো আমি বয়েল করতে দিয়েছিলাম, আলুগুলোরও আমি ছালটা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো দেখো যেন বেশি গলে না যায়, তাহলে এই সবগুলোতে মশলাতে ভালো লাগে না। এবারে আলুগুলোকে আমি মিশিয়ে দেবো সব।
মিশিয়ে দিয়ে দেখে নেব যে নুনটা কীরকম দরকার, সেই হিসাবে আর একটু ইয়ে করবো। আমি রিদ্ধির জন্য আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি, ওর জন্য একটু সেদ্ধ ভাত বসাবো। কালকে তোমার রুটি করেছিলাম ওর জন্য, কিন্তু রুটিটাও খেতে পারেনি যেহেতু গলাটার প্রবলেম এখনো আছে। তো এই হলো ব্যাপার। চলো এটাকে ভালো করে মিশাই। মিশিয়ে নিলে তোমার ভালো করে ওটাকে যখন মিলাবে তখনই তুমি বুঝতে পারবে অ্যাকচুয়ালি কি। আর এটাকেও আমি স্পুন দিয়ে মিলিয়ে নিয়েছি, এরপর এটাকে শুধু ঝোঁক লাগাবো তাহলেই হয়ে যাবে। আলুর মশলাটা কি ইয়ামি হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি, সত্যিই খুব সুন্দর হয়েছে। একবার এই প্রসেস ফলো করে বানাতে পারো। তো চলো আমার দুটোই রেডি হয়ে গেছে, এবার এটার আমি ছোকটা লাগিয়ে নেবো, আর তারপরে এক এক করে গরম গরম আমি ধোসা বানাবো। তো ছোক লাগাবার জন্য এই চাটনিটার প্রিপারেশন হচ্ছে। দেখো আমি দুটো চিলি অলরেডি দিয়েছিলাম, কিন্তু আমার ঝালটা হয়নি ঠিকঠাকভাবে, গ্রিন চিলিগুলো ততটা ঝাল নেই। তো এখন আমি প্যানে বেশ খানিকটা সর্ষে দিয়েছি। সর্ষেটা যেই একটু ফুটে উঠবে আমি দিয়ে দেব তোমার চপ বলছি এই কারি পাতাগুলো, আর সাথে আমি দুটো ইয়েও দিয়ে দিচ্ছি। তো কারণ কি আমার ইয়েটা অতটা ভালো হয়নি, মানে চাটনিটা ঝাল হয়নি, তো সেই জন্য আমি এইটা করছি। এইবারে এগুলোকে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করি, তাতে লঙ্কাটাও খুব ভাজা হয়ে যাবে। আর দুটো তো অলরেডি আমার কাছে ভাজা আছে। কি করব, চাটনিটা আমি দিয়ে দেবো, মানে এইটা চাটনিতে দিয়ে দেবো, চাটনিটাকে আর ফোটাবো না আলাদা করে। ব্যাটারটা আইডির যে ধোসা ব্যাটারটা, এটা দিয়েই আমি বানাই। তো করে নিয়েছি, এবার এই দু সাইডটা একটু ভালো করে করছি, কিচ্ছু করতে হয় না, একটু ক্রিস্পি দরকার, তো ওই জন্যে এটা ফার্স্টটা করেছি। তো চলো এটা বাবাকে দিই, তারপরে বাকিগুলো এক এক করে করি। আমার আজকে থালি, আমি পুরটা ভেতরে দিইনি, আলাদা করে দিয়েছি। চলো বাবাকে দিই, তারপরে আমি বাকিগুলো করি। ওই ব্যাটারটাকে এইভাবে জাস্ট দিয়ে দিয়ে করছি সাইডগুলো। আমি তো ধরো প্রফেশনাল নই, বাট এইটা দিয়ে আমি আগেও একবার ট্রাই করেছিলাম। তুমি চাইলে এখানে পুরটা দিয়ে দিতে পারো, কি আলাদা করেও দিতে পারো। আমি আলাদা করেই দিচ্ছি, পুরটা লাগিয়ে লাগিয়ে খাবে। তো ফ্লেমটা এখন লো আছে, একটু পরে একটু বাড়িয়ে দেবো। আর সাইডগুলোতে সিম্পল জাস্ট একটু আমি অয়েল নিয়ে স্প্রেড করছি, একদমই বেশি অয়েল লাগবে না, দেখতেই পাচ্ছ। তো দেখো খানিকক্ষণ পর না ও নিজে নিজেই তোমার উঠে যাবে। দেখো দেখো উঠে গেছে, বাট আমি একটু ফ্লেমটাকে এখন বাড়িয়েছি জাস্ট একটু ক্রাঞ্চি করার জন্য। বাবা একটু ক্রাঞ্চিটা পছন্দ করে। তো দেখো এইগুলো লাল লাল কালো লাল হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে হাই ফ্লেমে করব। टेस्टी बना था और डोसा। এই তুমি হিন্দিতে কেন বলছো, এখন তুমি বাংলায় ব্লগ করছি। ও আরে ভুলে গেছি, আমি এখন বোম্বেতে নেই, আমি কলকাতায় চলে এসেছি। তো হ্যাঁ, তো ধোসাটা ভালোই ক্রিস্পি ছিল, আর চাটনিটাও খুব সুন্দর ছিল। খালি একটু মোমো মনে হয় আলুতে যে মশলাতে কারি পাতা দিতে ভুলে গেছিল। হ্যাঁ, কারি পাতা দিতে ভুলে গেছিলাম আর কি তাড়াহুড়োতে। তো এখন আমি খাচ্ছি আর বাবা বানাচ্ছে। তো সত্যি বলছি পুরো ক্রিস্পি হয়েছে, আমি একটু জল মিলিয়েছিলাম, তো সত্যি খুব টেস্টি হয়েছে। তো চলো এটা একটা ভুলভুলাইয়া দেখতে দেখতে ডিনারটা সেরে ফেলি। তো ব্যাস চলো ভিডিওটা আমি এন্ড করছি। অল্প অল্প ক্লিপই আমি দেখিয়েছি। রিদ্ধির কাশিটা একটু কমেছে হোমমেড চবনপ্রাশটা খাইয়ে। এখন আজকে সানডে মর্নিং, তো নিচে কেউ ওঠেনি এখনো, আজকে সানডে বলে হয়তো। তো চলো ভিডিওটা এন্ড করি, তোমরা ভিডিওটা দেখো আর হোমমেড চবনপ্রাশটাকে ইয়ে করো, বাচ্চাগুলোকে খাওয়াও। তুমি দেখবে একদিন খাওয়াও, তাহলেই তোমরা বুঝতে পারবে। কারণ রিদ্ধির এতটাই বেশি হচ্ছিল যে আমি একদিন খাইয়েই বুঝতে পেরেছি। তো ব্যাস এই হলো ব্যাপার। গাছগুলোর আপডেট খুবই ভালো। তো চলো ভিডিওটা এন্ড করছি। হ্যাপি সানডে, তোমরা ভালো করে ভিডিওটা দেখো আর তোমরাও এনজয় করো। আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে।